আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও চলে এলাম ওয়ালটন প্রোডাক্টের নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি ওয়ালটনের সাইড বাই সাইড ডাবল ডোর নন ফ্রস্ট ফ্রিজ, এবং এই ফ্রিজটি হচ্ছে আপনি মোবাইলের মাধ্যমেও কিন্তু কন্ট্রোল করতে পারবেন। আর এই ফ্রিজটির বর্তমান দাম, ওয়ারেন্টি, গ্যারান্টি, প্রোডাক্ট ইনফরমেশন সকল কিছুই বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো চলুন তাহলে সকল কিছু বিস্তারিত জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, এই ফ্রিজটির মডেল হচ্ছে WNI6A9। আর এই ফ্রিজটির যে প্রোডাক্ট ইনফরমেশনে কী কী দেওয়া রয়েছে আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এই ফ্রিজটিতে ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনার খাবারটাকে সতেজ রাখবে। আর দ্বিতীয়ত হচ্ছে ওয়েট বোল্টেজ ডিজাইন দেওয়া রয়েছে, যার ফলে আপনার কোনো স্টেবিলাইজার ব্যবহার করার প্রয়োজন হবে না। আর অ্যান্টি ফাঙ্গাল গ্যাসকিট দেওয়া রয়েছে। আর এই ফ্রিজটিতে হচ্ছে আপনি আরও অনেক ফিউচার পাবেন, আপনি মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। IGT দেওয়া রয়েছে, IoT দেওয়া রয়েছে, তারপরে হচ্ছে আপনার ডুয়েল কন্ট্রোল সিস্টেম দেওয়া রয়েছে। আর এই ফ্রিজটিতে হচ্ছে উপরের সাইডে যে আপনার ফ্রিজার টেম্পারেচার ডিসপ্লে রয়েছে, ফ্রিজ টেম্পারেচার ডিসপ্লে দেওয়া রয়েছে, স্মার্ট টাচ দেওয়া রয়েছে, ফ্রিজার, তারপর ফ্রিজ, তারপর সুপার কুল, ইকো মোড, আপনি এই ফিচারগুলো কিন্তু আপনি টাচের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। আর এই ফ্রিজটির এখন আমি আপনাদের নর্মালের সাইডের ভিতরের অংশ এখন দেখাবো। আর এই ফ্রিজটিতে আপনার ডোর সাইডে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ টেম্পার গ্লাস। তো এই ফ্রিজটির এখন আমরা নর্মাল সাইডটা একটু দেখে নিই। এটার দেখতেই পাচ্ছেন নর্মালের অংশ, আর এটার হচ্ছে ভিতরে ক্যাবিনেটে দেখতেই পাচ্ছেন অনেক স্পেস দেওয়া রয়েছে। আর এই ফ্রিজটির আপনার উপর সাইডে একটি লাইট দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন সিলিংয়ের মতো লাইট দেওয়া রয়েছে, LED লাইট। আর এর নিচের সাইডে হচ্ছে আমি দেখাচ্ছি, এর নিচের সাইডে হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন IGT দেওয়া রয়েছে। IGT হচ্ছে আপনার যদি খাবারে কোনো ব্যাকটেরিয়া থাকে বা কোনো জীবাণু থাকে, সেটা কিন্তু অনায়াসে ধ্বংস করে ফেলবে। আর এই ফ্রিজটির একটু নিচের সাইড থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন একটি ইউজার ম্যানুয়াল দেওয়া রয়েছে। তো আপনি এই ফ্রিজটি আপনি কিভাবে কন্ট্রোল করবেন সেজন্য একটি ইউজার ম্যানুয়ালও এই ফ্রিজটির সাথে পেয়ে যাবেন। আর এই ফ্রিজটিতে সর্বমোট আপনি 5টি সেলফ পাবেন, আর নর্মাল অংশে 5টি সেলফ দেওয়া রয়েছে। আর হচ্ছে এই ফ্রিজটিতে আপনার যে কন্ট্রোলার, আপনার যে বক্সটি দেওয়া রয়েছে ভেজিটেবল বক্স, তো এটা কিন্তু আপনি হাই লো কন্ট্রোল করেও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো এই হচ্ছে এই ফ্রিজটির নর্মালের অংশ। আর আপনার দরজার সাইড থেকে আমি একটু দেখাচ্ছি। তো এই ফ্রিজটিতে হচ্ছে আপনার দরজার সাইডে হচ্ছে আপনি 5টি বোতল কেস পাবেন, আর একটি ডিমের কেস দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আপনার এই ফ্রিজটিতে আপনি 5টির মতো বোতল কেস পাবেন, আর সাথে একটি ওয়ারেন্টি কার্ড দেওয়া রয়েছে। তো আপনি সকল ফ্রিজের সাথে একটি করে ওয়ারেন্টি কার্ড পাবেন। তো আমরা এখন এই ফ্রিজটির ডিপের অংশটি আমরা এখন দেখে নিব। তো দেখতেই পাচ্ছেন এই ফ্রিজটিতে ডিপের অংশ। তো আপনার নর্মালের থেকে ডিপের অংশটা একটু ছোট, কিন্তু আপনার দেখা যায় আপনি খাবারগুলো কিন্তু আপনার পরিমাণ অনুযায়ী কিন্তু রাখতে পারবেন। আর এই ফ্রিজটিতেও আপনি ডিপের অংশে 5টি সেলফ পেয়ে যাবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন আপনার আইস ট্রে দেওয়া রয়েছে, আইস বক্স দেওয়া রয়েছে। আর এই ফ্রিজটির নিচের সাইডে হচ্ছে আপনার খাবার রাখার জন্য আপনি একটি বক্স পেয়ে যাবেন। তো এই বক্সটিও কিন্তু আপনি কন্ট্রোল করেও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো এই ফ্রিজের এই হচ্ছে ডিপের অংশ। আর এই ফ্রিজটির আপনার যে দরজার সাইড দেওয়া রয়েছে, এই সাইডেও আপনি 5টি বোতল কেস পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল এই ফ্রিজের সম্পূর্ণ সাইট। আর এই ফ্রিজটি কিন্তু আপনি মোবাইলের মাধ্যমেও কিন্তু অনায়াসে আপনি কন্ট্রোল করতে পারবেন, ওয়াইফাই কানেকশন দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। আর এই ফ্রিজটির হচ্ছে ওয়ারেন্টি হচ্ছে আপনি কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন 12 বছর, আর স্পেয়ার পার্টস পাবেন 4 বছর, আর আফটার সেল সার্ভিস পাবেন হচ্ছে 5 বছর। আর এই ফ্রিজটি যদি আপনার বড় ধরনের কোনো সমস্যা হয়, তাহলে সেই ক্ষেত্রে কন্ডিশন অনুযায়ী আপনি রিপ্লেস পেতে পারেন 1 বছরের ভিতরে। তো ভিউয়ার্স, এই ফ্রিজটির বর্তমান মূল্য হচ্ছে 1,08,990 টাকা। তো 1,08,990 টাকায় যে কোনো ওয়ালটন প্লাজা বা ওয়ালটন শোরুম থেকেও আপনি এই ফ্রিজটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টস করে আপনার মতামতটি জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর ওয়ালটন প্রোডাক্টের বর্তমান মূল্য সহ সকল আপডেট জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে তাহলে পরবর্তী সপ্তাহে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।